তো হয়ে গেছে। তো আমার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে। তো তোমরা অনেক ছিল ওকে মানে স্নানের যে ভিডিওটা দেখেছো। তো আজকে দেখো আজকে ওর অবস্থা খুব মানে ক্রিটিক্যাল, ঠিক আছে। মানে বুঝতে পারছো, মানে অ্যাকচুয়ালি মাঠে নিয়ে গেছিলাম ওকে, ঠিক আছে। তো ওর অবস্থা হচ্ছে একদম শোচনীয়, মানে এখন বুঝতে পারছি এখন বর্ষাকাল, ঠিক আছে। ওর গা হাত তো পুরো একদম বলতে গেলে ওকে চেনাই যাচ্ছে না, ঠিক আছে। তো চলো তোমাদের দেখাই আর কী ব্যবস্থা করি, তো তোমাদের দেখাতে চলো। তো দেখো এই দেখো অবস্থা দেখো, এই দেখো কি অবস্থা, এই দেখো এই দেখো এই দেখো এই কাই মুখে মুখে গেল, এই দেখো ইস মুখটা চেনে যাচ্ছে না। নিচে দেখো এই দেখো পায়ের অবস্থা দেখেছো, পুরো কাদা কেটে এসছে একদম। এখন স্নান করাবো। তো বুঝতেই পারছো এর আগে তোমরা দেখেছিলে স্নানের ভিডিওটা, ঠিক আছে। তো হ্যাঁ, তো আজকে একটু অন্যরকম ওকে স্নান করানো হবে, ঠিক আছে। তো আগে না একরকম, ঠিক আছে, কিন্তু আজকে একটু স্পেশালভাবে হবে, একটু শ্যাম্পু অন্যরকম শ্যাম্পু নিয়ে আসা হয়েছে আজকে, ঠিক আছে। আজকে আবার হেড অ্যান্ড শোল্ডার ক্লিনিক প্লাস, ঠিক আছে। তো চলো দেখো তোমরা, ওই দেখো তো এই দেখো এর অবস্থা, ঠিক আছে। দেখো এই অবস্থা দেখো, তোকে স্নান করা দেখো কেমন হয়ে যায়, দেখো একদম সেই কি বলবো আর দেখার মতো লাগে না ওকে, একদম ক্যাংটা, ঠিক আছে। লোমেই ঢাকা থাকে এতে। তো এই দেখো বেশ দেখো না সেই কী বলে আমাদের দুর্গা ঠাকুরে যখন পুজো হয় তখন ওই ঢাকিরা যেমন ঢোল নিয়ে আসে পেছনে যেমন থাকে ওই ঢোলের দড়ির মতো, দেখো ওর মধ্যে ঢোলের মতো করি এটা, দেখো ওই লেজটা বুঝতে হবে। আমার পায়ে না দেখি তো ওকে ধরি একটু, ঠিক আছে, কেন পারবে না, ঠিক আছে। তো দুজনে চান করানো হচ্ছে, দেখো এই অবস্থা। চলো দেখতে থাকো, দেখো ওর ব্যাপারটিকে মতো নাকে যদি জল ঢুকে যায় না, ওই জন্য প্রবলেম হয়ে যায়, ওই জন্য ওর নাকটা ধরে রাখতে পারো ভাবে। আর দেখো এই দেখো চোখের অবস্থা থেকে চোখে একদম সেই চিতলগুলো লাল হয়ে গেছে এই জায়গাটায়। ছিটিয়ে গেলাম। তো গাইস চলো ওকে স্নান করিয়ে মানে আবার আসছি, ঠিক আছে, ভিডিওতে। তো চলো আর ওকে মানে ড্রাই ফ্রাই করতে হয়, ঠিক আছে, কারণ বুঝতেই পারছো চান করলে তো শুকনো হয় না আমাদের মতো, মানে আমরা তো গামছা মধ্যে শুকনো করানো গা, ঠিক আছে। তো ওকে আবার ড্রাই করতে হয়, ড্রাই মেশিনে দেখাবো কি ড্রাই তোমাদের যদি মানে ডগি ভগে থাকে তো ওই ড্রাই ইউজ করবে, বড় ড্রাই ইউজ করার দরকার নেই কারণ প্রচুর হিট হয়, ঠিক আছে। তো চলো তো দেখো দেখো শ্যাম্পু লাগানো হয়েছে, একদম লোম বোঝাই যাচ্ছে না। তো চলো ওই দেখ। তো গাইস দেখো ও স্নান করানো প্রায় হয়ে গেছে, এরপর ড্রাই হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ লোমগুলো দেখো সাদা, দেখো কানের মানে লাল লাল, ঠিক আছে। তো আস্তে আস্তে এগুলো বড় হয়ে যাচ্ছে, বুঝেছো তো, মানে ও ছোট ছিল তো হ্যাঁ, এবার ওর লোমগুলো একটু মানে বেরোচ্ছে মানে একটু কালারিং টাইপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। যাই হোক, তো সাদা ধবধব হয়ে গেছে দেখতে পাচ্ছ, এরপরে ড্রাই করলে আরও ফর্সা হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, ঠিক আছে। তো চল, তো আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছ একটু মানে ভালো আছে, ঠিক আছে, যেহেতু বৃষ্টি বৃষ্টি পড়ছে না। তো দেখো এই দিকটা ছাদ তো দেখাতে পারছে না যেহেতু, এই দিকটা দেখো এরকম। আর এই দিকটা থেকে একটা মানে অনুষ্ঠান হচ্ছে, যেহেতু এখন দুর্গা পুজো, জানি না দুর্গা পুজোর জন্য হচ্ছে নাকি এটা জায়গায়, তো কোনো অনুষ্ঠান আছে। তো দেখতে পাচ্ছ মেঘলা আকাশ, ঠিক আছে। তো দেখো সূর্যটা কত সুন্দর লাগবে, ঠিক আছে। তো মাথার উপর রয়েছে, এখন প্রায় 12টা বেজে গেছে, ঠিক আছে। তো বুঝতে পারছি 12টার উপর আগে সূর্য হয়ে থাকে। তো চলো, তো দেখো এই দেখো, চলো ওকে ড্রাই করি, চলো। তো দেখো ওকে ড্রাই করা হচ্ছে, ড্রাই করে দিচ্ছে, দেখো ও চুপ করে এখন বোর্ড থাকবে। তো দেখো ওই যে ড্রাই মেশিন, এটা যে ভেগার মেশিন, ঠিক আছে, এরকম ভেগার মেশিন ভালো মেশিন, ঠিক আছে। তো আর এটা হিট করছে গরম দিয়ে, ঠিক আছে, নাহলে কোনো কাজে শুকনো হবে না। আর আমাদের এখানে একটা ফাংশন টাইপের হচ্ছে, কি গান চালিয়েছে ওই জন্য আওয়াজ একটু সাউন্ডটা কম হবে। আর ওদিকে বিনোদকে ড্রাই করাচ্ছে, অনেক টাইম লাগবে, 15 থেকে 20 মিনিট। তো দেখো এই দেখো জিলোকে এবার নিয়ে যাবে, এই যে ঘুরঘুর ঘুরঘুর করছে, ওর বেল্ট দেখলেই হয়েছে, দেখো
ব্যাস এইবারও যাওয়ার জন্য রেডি রাস্তায়। এত কাদার মধ্যে তুমি নিয়ে যাচ্ছ তো, দেখো পা হাত পা নোংরা করে আসবে। আরে ও রোজ ঘরে না, রোজ ভরে, রোজ ভরেতে কি হয়েছে? দেখো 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 যাওয়ার জন্য কি করছে। চলো যাও নিয়ে যাও তাহলে, যা পালা, এখান থেকে পালা।